নমস্কার বন্ধুরা, মুন কিচেনের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আমাদের এখানকার মেডিসিনাল পার্কে। এখান থেকে আমি কতগুলো লেমন গ্রাসের পাতা নেব। তোমরা সবাই জানো লেমন গ্রাস যেমন উপকারী তেমনি সুগন্ধময়। এটা তোমরা চায়ের সঙ্গে দিয়েও খেতে পারো। সর্দি বা কাশির জন্য কিন্তু এটা খুবই উপকারী। আজ আমি এই লেমন গ্রাস এবং আরও কতকগুলো বাড়িতে থাকা আয়ুর্বেদিক উপাদান দিয়ে একটা কাঢ়া বা পানীয় তৈরি করব, যেটা সর্দি বা কাশি উপশমের জন্য খুবই উপকারী। চলুন তাহলে এটা ঝটফট তৈরি করে ফেলি। এখানে আমি 5 থেকে 6টি লেমন গ্রাসের পাতা তুলে নিয়েছি। এখানে আমি নিয়েছি লেমন গ্রাস, লবঙ্গ, আদা, তুলসী পাতা এবং দারুচিনি। এই হার্বাল ড্রিঙ্কটা তৈরি করার জন্য আমি 1.5 গ্লাস মতো জল নিয়ে তাকে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে নিচ্ছি। জল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। 5 থেকে 6টি দারচিনির টুকরো, 15 থেকে 20টি লবঙ্গ এবং আদা কুচি। এখানে আমি আদাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এটাকে থেতো করেও দিতে পারো। আদা কিন্তু পেটের সমস্যা এবং সর্দি কাশি কমাতে সাহায্য করে, সেটা তোমরা সবাই জানো। দিয়ে দিচ্ছি কতকগুলো তুলসী পাতা। তোমরা তো সবাই জানো এই একটা পাতার মধ্যেই বহু গুণ রয়েছে। আর তোমরা যদি চাও তাহলে তুলসী পাতাটা সকালবেলায় মধু দিয়েও খেতে পারো, এতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। লেমন গ্রাসটাকে আমি কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিলে রেখে এবার এটাকে 20 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন জলটা যত ফুটছে তত কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তৈরি হয়ে গেছে আমাদের হার্বাল ড্রিঙ্ক। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মধু। এবার আমি হার্বাল ড্রিঙ্কটা একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। ছাকা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1/2 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার আমি চামচা দিয়ে মধু এবং গোলমরিচ গুঁড়োটাকে একটু গুলে নেব। এবার কিন্তু হার্বাল ড্রিঙ্কটা গরম গরম খাওয়ার জন্য একদম রেডি।